আমি আজকে আপনাদের দেখাবো শালগম ক্ষেত। দেখেন শালগমের একটি গাছে কত সুন্দরভাবে গাছটি ছড়িয়ে গেছে। দেখুন পাতাগুলা কিভাবে ছড়িয়ে গেছে এই যে। দেখতেই পাচ্ছেন এখানে শালগম কি হইছে? হয় নাই। শালগম এখনো হয় নাই। তো এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো হইছে। এইসব এই যে এখানেও আছে, এখানেও আছে। শীতকালীন সবজি অভাব নাই দেখুন। একের ভিতরে ২। এটা শালগম খেতে আবার লাল শাক। এখন এই যে ওই পাশে যে দেখতে পারতেছেন এগুলা লাল শাক উঠানো হয়েছে। লাল শাক উঠানো হয়েছে আর এই জায়গাটা লাল শাক উঠায় নাই। এখনো আছে। এই শাকগুলো উঠানোর পরে এই যে এই জায়গাটা এরকম ফ্রেশ হয়ে যাবে। ফ্রেশ হয়ে যাবে গা। হ্যাঁ? তারপরে লাল শাকগুলো হইলো, শালগমও হইব। এটার ভিতরে তো এখন আর কোনো কাজ নাই, শেষ। এখন শীতের দিন কুয়াশা পড়বো আর এগুলা পানি দেওয়া লাগে না, এমনি হয়ে যাবে। এর পাশে আবার দেখুন এই ক্ষেতটার পাশে মাঝখানে টমেটো, তার সাইডেও আবার টমেটো ক্ষেত। এই দেখুন টমেটো ক্ষেত। টমেটো এখনো হয় নাই, পুরা গাছ জুড়ে একটা টমেটো নাই, কিন্তু আবার এখানে ফুল আইছে। ফুলটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, অবশ্যই ক্লিয়ার দেখা যাচ্ছে। ফুলটা দেখুন কত সুন্দর ফুলের। আমরা হুঙ্গা বলি, হুঙ্গা বা পশম। দেখতে পাচ্ছেন ফুলটা হইছে, এখনো টমেটো হয় নাই। এখনো টমেটো, ওই যে একটা গাছ দেখা যাইতেছে ওই গাছে টমেটো হইছে। এই যে এই গাছটাতে আবার হইছে। এই গাছটাতে আবার টমেটো হইছে। দেখতে পাচ্ছেন টমেটো গুলো? এই যে টমেটোটা। এই গাছে আবার টমেটো হয়ে গেছে। তার মানে এই যে আবার এই যে ফুল। চাইরা দিল। ব্লোয়ার। টমেটোর ফুল হইছে, টমেটো হইছে। তার মানে কৃষকরা কিন্তু এই শীতের সময়ও কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। আর যারা ধান লাগাইতেছে তাদের তো আর বলার মতো কিছু নাই। কারণ এখন শীতের ভিতরে আমরা কিন্তু কম্বল দিয়া শীতের পোশাক পইরা কিন্তু ঘরের ভিতরে শুয়ে থাকি। যারা কৃষক আছে তারা তো ওই সুযোগ নাই। তারা তো মনে করেন কৃষি কাজ করতেই হবে। তাদের পেশাই তো কৃষি। তাই তাদের শীত মানা যায় না, শীতের ভিতরে কষ্ট করা লাগে। এই দেখুন এই গাছটাতে কত সুন্দরভাবে টমেটো হইছে। একেবারে দেখছেন? টাটকা টমেটো। এই টমেটোগুলো কিন্তু খেতে আসলে স্বাদ হবে। হ্যাঁ? আমরা কিন্তু শীতকালে মোটামুটি ভালো টাটকা শাকসবজি পেয়ে থাকি এবং খেয়েও থাকি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে যারা এখনো যুক্ত হন নাই যুক্ত হয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবার জন্য রইল অবিরাম ভালোবাসা।